Hi friends, welcome to a new video in my FINCH world. আজকে আমি আমার ফার্মের বেঙ্গলি ফিঞ্চের সম্বন্ধে তোমাদের সাথে কিছু শেয়ার করব। আর ভিডিওটি অবশ্যই তোমরা পুরোটা দেখো। তো ফার্স্টেই তোমাদেরকে বলি, এই বেঙ্গলি ফিঞ্চ খুব সুন্দর একটা পাখি। বেঙ্গলি ফিঞ্চের আরও একটি নাম আছে, যেটা হলো সোসাইটি ফিঞ্চ। এই বেঙ্গলি ফিঞ্চ সাধারণত 3 ধরনের কালারের হয়, ব্ল্যাক, হোয়াইট আর ফন কালার। নর্মালি এরা কামিনী দানা খায়, এছাড়াও এগ ফুড, সফট ফুডও দেওয়া হয়, যেগুলো খেতে এরা খুব ভালোবাসে, সাথে হেলথের জন্য ভালো। ব্রিডিং সিজনের সময় এগ ফুড, সফট ফুড মাস্ট দিতেই হবে। এদের মেল ফিমেল কনফার্ম করার সবথেকে সোজা উপায় হলো, মেল বার্ডটি ডান্সিং আর সিঙ্গিং করে আর ফিমেলটি নর্মালিভাবে বসে থাকে। আর এরা এত সুন্দর ডান্সিং আর সিঙ্গিংটা করে, তোমরা দেখলে তোমাদেরও খুব ভালো লাগবে। এই পাখি সাধারণত 7 থেকে 8 মাসের মধ্যে ম্যাচিওরড হয়ে যায়, যার পর সহজেই ব্রিডিংয়ে বসানো যায়। এই ফিঞ্চ বাড়িতে আনতে গেলে সেমি অ্যাডাল্ট অবস্থায় আনা সব থেকে ভালো। এতে পেয়ারিং খুব ভালো হয় আর খুব ভালো ব্রিডও করে। এদের ব্রিডিং সিজন হলো সেপ্টেম্বর অক্টোবর থেকে শুরু করে মার্চ এপ্রিল পর্যন্ত, আর এটাই হলো এদের পারফেক্ট সিজন। এছাড়াও এদের সারা বছর ব্রিড করানো যায়, কিন্তু বাচ্চা ভালো হয় না। আর পাখিকে রেস্ট দেওয়ার জন্য মে, জুন, জুলাই, অগাস্ট খুব ভালো সময়। তো বন্ধুরা, আজ এতটাই থাক। নেক্সট ভিডিওতে আমি বেঙ্গলি ব্রিডিং সম্বন্ধে, সাথে কেন এই ফিঞ্চকে ফোস্টার ফিঞ্চ বলা হয়, সেগুলো সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব। ভালো লাগলে ভিডিওটি অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, সাথে নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও আর বেল আইকনটিও প্রেস করে দিও।